डियर सिविल इंजिनियर्स, हमारे प्रिवियस लेक्चर पर्यंत मॉडल कंप्लीट कर ग्राविटी लोड जगह छोड़ सेगल अप्लाई करट हमें छोट एक भूल कर ओके सो ये हे अनिच्छाकृत एक भूल छो जमन जो ये डाइनिंग प्लेसटा छोड़ अटोकारे से डाइनिंग प्लेस क्योंकि डाइनिंग बीएनबी स्कोर अनुजाई बला डाइनिंग प्लेस 4.8 किलोमीटर पर मीटर स्क्वायर लोड अप्लाई करब बट हमें जो करें 100 पीएसएफ बट हमें कैलकुलेट कर समय 60 पीएसएफ कन्सिडर कर दैट्स वाई एट एक भूल छो ख्याल करी अनिच्छाकृत एक भूल कर फेले सो ये खेले हमें यह राइट क्लिक जो एक देखते जो दूटा मिले हमारे फ्लोर जो पोर्शन छो से पोर्शन लाइफ लोड छो 40 এবং আমাদের এই পোরশনটায় আমাদের লাইভ লোড ছিল হচ্ছে 100 ওকে তো আমি ওই দুইটা এভারেজ করেছিলাম আমরা আপনারা প্রিভিয়াস লেকচারটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে ওই গাছটা কমপ্লিট করেছিলাম সো আমাকে একজন কমেন্ট করেছিল আমি না হলে আমি বুঝতেও পারতাম না যে আমি ওখানে একটা ভুল করে রেখেছি তো এখানে আমি আরাফাত ভাইকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই আর এখানে হচ্ছে যে তো আমি এটাকে ক্যান্সেল করব कैंसल कर सीमिलर डेस्ट्री सिलेक्ट कर देवे एखे क्लिक कर सीमिलर डेस्ट्री सिलेक्ट करब सीमिलर डेस्ट्री क्या सिलेक्ट करो तो राइट क्लिक करी दें जो एक जाड हियर दें सरि मडिफाइते जो जाए एक जिस देखते हैं स्टोरी वन छोटे मास्टर स्टोरी तमें स्टोरी वाने जा करबी जो सीमिलर स्टोरी धरी हमारे स्टोरी टू स्टोरी थ्री 3D এবং স্টোরি 4 দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে সিমিলার টু স্টোরি 1 তার মানে আমি স্টোরি 1 এ যে পরিবর্তন করব এই স্টোরি 1 2 3 সরি 2 3 4 এখানে সেম পরিবর্তন হবে জাস্ট আমি রোফকে আলাদা করে রেখেছি আমি জাস্ট যদি এরকম ভুল হয় সেক্ষেত্রে আমরা এই সংশোধনগুলো এখান থেকে ইজিলি করতে পারব এবং এই তখনই অ্যাপ্লিকেবল হবে যখন আপনি এখান থেকে সিমিলার স্টোরি সিলেক্ট করবেন এরপর আমি যদি এইটা সিলেক্ট করে দেখতে পাচ্ছেন আমাদের চারটা স্ল্যাবই সিলেক্ট হয়ে গেছে लाइव लोड सिलेक्ट कर लाइव फ्लोर ओके लाइव फ्लोर को राइट क्लिक कर डिलीट कर डिलीट कर दिलाम क्लिक कर प्री सिलेक्ट ट कर लोडा है से लोडा दिए दीबें सो हमें आनुमानिक एखे कन्सिडर कर लगे दुईटा लोड मिले आगे लोड और नतून लोड मिले 65 पाउंड पर स्क्वायर फिट है ओके काछाकाछी एक वैल्यू है एज पर माई आईडिया सो अपारा जो करो अपना जो प्रिवियस लेक्चर कैलकुलेट कर कैलकुलेट कर डाटा दीबें एरपर अप्लाई एंड ओके सो हमारे प्रत्येक फ्लोरे सेम लोड अप्लाई करा हुआ है एखन आमी एखान थेके आबार वन स्टोरी चले आसब एखन एखाने सबचेये गुरुत्वपूर्ण एक विषय जेटा सेटा होच्छे आमी किन्तु जदि एखाने देखें आमादेर एटा एई कलमटा इसेंट्रिक बाट एई कलमेर भितर दिये एकटा बीम चले आसछे दैट्स व्हाई कोनो प्रब्लेम नेई माने एई जे कलमटा आछे एई कलमटार साथे सबगुला बीमई कोनो ना कोनो भावे कानेक्टेड एई एई कलमेर सेंटार पॉइंटेर साथे एइटा होच्छे एखाने से डायरेक्टलि मिलल ये एदिक आससे एक्सटेंड हो गए मिलल बाट एटारे कानेक्टेड तर मैंने मैं बीम द्वारा बीम टीम द्वारा पॉइंट पॉइंट कानेक्ट तर मैंने लिंक प्रोपार्टी असाइन करते हैं आबादी जो एखे एक देखी एट तो एम सेंट्रिक ये हे सरि ये सेंट्रिक ये सेंट्रिक एटे इसेंट्रिक ओके सो ये इसेंट्रिक जो है तो ये बीम टा आसे ये दिखे और ये बीम टा आसे ये दुईटे बीम कई पॉइंटे कानेक्टेड और दुईटा बीमे पॉइंट ये बीम टा आसे पॉइंटर सपेक्षे कानेक्टेड दैट्स वाई हमें क्योंकि यहां को लिंक प्रोपार्टी असाइन करते हैं एन कथा हमें कौन कौन पॉइंट कर रखम भाव आपके चिंता करते हैं सो ये पॉइंट आसे ये पॉइंटाई किन्तु आमाके लिंक प्रोपार्टी असाइन करते हैं कारण ये दिक्कत के बीम टा आसे और दिक्कत के बीम टा आसे ये बीम किन्तु ये कलमर सेंटर पॉइंट कानेक्टेड ना सब चे गुरुत्वपूर्ण विषय लिंक प्रोपार्टी असाइन करब तक सफ्टवेयर बुझते कलम इसेंट्रिक ओके सो पॉइंट पॉइंट डिस्टेंस रिस्पेक्ट बुझते एक्स एर दिखे कतटुकू और वाई एर दिखे कतटुकू इसेंट्रिक कलम पॉइंट सापेक्षे क्लियर
এই হচ্ছে বিষয়। সো আমার এইটা এইটার ক্ষেত্র দেখুন, এই বিমটা এই দিক দিয়ে আসছে, এই বিমটা এই দিক দিয়ে আসছে, বাট এই বিম কিন্তু এইটার সাথে কানেক্টেড না। আবার যদি আমি একটু এইটার ক্ষেত্রে কানেক্টেড, নো প্রবলেম। সো আমার যেটা দেখার মতে এইটা যদি দেখি, এইটাও এই লাইনের সাথে কানেক্টেড, তার মানে আমাদের যেটা করতে হবে, মিডল একটা, মিডলটা তো অবশ্যই আমরা করেইছিলাম। সো আমাকে যেটা করতে হবে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পয়েন্টে কিন্তু কি করতে হবে, লিঙ্ক প্রপার্টি অ্যাসাইন করতে হবে। এই চারটা পয়েন্টে আমাকে লিঙ্ক প্রপার্টি অ্যাসাইন করতে হবে এই চারটা কলামের জন্য। তো আমি যেটা করবো, অনেকেরই কনফিউশন থাকে, এখনো অনেকের কনফিউশন আছে, আমরা লিঙ্ক প্রপার্টি কেন ইউজ করবো, কি জন্য ইউজ করবো। সো আমি আমাদের এই লিঙ্ক প্রপার্টি অ্যাসাইন না করা অবস্থায়, স্বাভাবিক অবস্থা, আমি আমার বিল্ডিং ডিজাইন করে ফেলবো, দেখি কি হয়। তো আমি এখান থেকে চলে যাব, আমি যেহেতু উইল লোড এন্ড আর্থ ওয়েক লোড ল্যাটারাল লোড এখন অ্যাসাইন করিনি, তাই আমি আমি বলেছিলাম আমাকে আপনাদের যে এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা যখন ডিজাইন হয়েছিল 2013 সালে, ওরা শুধু ওই যে কনসাল্টিং ফার্মটা করেছিল আমার রিলেটিভের স্ট্রাকচার, আমি বলেছি ওরা শুধুমাত্র গ্র্যাভিটি লোডের জন্য ডিজাইনটা করেছে। সো আমি সেম কাজটাই করবো, শুধুমাত্র গ্র্যাভিটি লোডের জন্য ডিজাইনটা করবো। ওকে, তো প্রথম অবস্থায় করব, এরপরে আমরা দেখব যে আমাদের স্ট্রাকচার ঠিক আছে কিনা। এরপরে আমি চলে যাব, আমাদের গ্র্যাভিটি লোড কমপ্লিট হয়ে গেলে তারপর আমি মিনিমাম ল্যাটারাল লোড অ্যাপ্লাই করবো আমার স্ট্রাকচারের উপর, যেহেতু ছোট স্ট্রাকচার, বাট ফর সেফটি আমি মিনিমাম ল্যাটারাল লোড অ্যাপ্লাই করবো এই স্ট্রাকচারের উপরে, সরি। তো এটা যখন হলো, ওকে, এরপরে আমি এখান থেকে আসবো অ্যানালাইস, অ্যানালাইসিসে এসে সেট লোড, আমি তার আগে একটু চেক দিয়ে নিবো মডেলটা ঠিক আছে কিনা, জয়েন্ট, ওকে, সো নো প্রবলেম, সফটওয়্যার কোনো প্রবলেম আইডেন্টিফাই করতে পারেনি আমাদের মডেলে। এরপরে আমি অ্যানালাইসিস আসবো, অ্যানালাইসিস এসে সেট লোড কেস্ট রান, এখান থেকে আমি একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি মডেল এটাকে ডু নট রান করে দিয়েছে আপাতত। সো আমি জাস্ট এই যে আমাদের ডেড লোড, লাইভ লোড, ফ্লোর ফিনিশ, পার্টিশনাল অ্যান্ড রোফ লাইভ লোড, এই চারটা, এই পাঁচটা জিনিসকে কিন্তু আমি জাস্ট রানে রেখেছি এবং বাদ বাকিগুলোকে আমি অফ করে দিয়েছি। যেমন সিলেক্ট করবেন যেটা দরকার, এখানে ক্লিক করলে রান রান হয়ে গেছে, আমি এখানে ক্লিক করে নট টু রান, ওকে। সো এই সব যখন হয়ে যাবে আমি ওকে করে দিব, ওকে করে দিয়ে আমি এখান থেকে সিম্পলি এই যে রান অ্যানালাইসিসটাতে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করে দিয়েছি, এখন কিছু বিষয় দেখুন, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, ওকে, এই যে পয়েন্টটা আমাদের আছে, এই যে পয়েন্টটা যদি ডিফ্লেকশনটা একটু দেখেন, ডিফ্লেকশনটা কিন্তু ইউজেড, মানে নিচের দিকে বরাবর হচ্ছে, প্রায় 0.2 ডিফ্লেকশন হয়েছে, ক্লিয়ার। আমার এইটা যদি একটু দেখেন, এইটাও কিন্তু ভালোই 0.02 ডিফ্লেকশন হয়েছে। এখন এর কিছু রিজন আছে আসলে কেন হলো, এবং এইটা কেন কম হলো, এইটা কেন বেশি হলো, এই সবগুলোই কিন্তু ইসেন্ট্রিক, এই পয়েন্টটি কিন্তু ইসেন্ট্রিক। আবার এই পয়েন্টটা যদি দেখেন, এই পয়েন্ট কিন্তু খুবই কম, 0.007 মাত্র, খুবই নগণ্য ইঞ্চ, তাই না? সো একই জিনিস এই পয়েন্টে এবং এই পয়েন্টের ভিতরে কি ডিফারেন্স তৈরি করলো, এইটাই যে এইটা ছিল আমাদের ইসেন্ট্রিক। এবং এই যে কলাম, সফটওয়্যার জানেই না যে এই যে বিমটা আছে, এই বিমটাই সফটওয়্যার এই কলামের সাথে কানেক্টেড, ক্লিয়ার। তো আমাদের এইটাই জাস্ট ভ্যারিয়েশন, সরি আমি আরেকটা এখানে ভুল হয়েছে, আমি এখানে আমাদের যে সাপোর্টগুলা ফিক্সড আছে কিনা একটু দেখে নিব, আমি এখান থেকে আনলক করব, ওকে। সো আমি আমার সাপোর্টগুলো ফিক্সডই আছে, ওকে, আমার আমি তারপর একটু রোটেট করে দেখে নিই, হ্যাঁ সাপোর্টগুলো ফিক্সড আছে, এখানে টেক্সটা সাপোর্ট এসেছে এখানে, বাট এটা হয়তো কোনো কারণে এসেছে, এটা আমাদের জন্য কোনো ইস্যু না, সবগুলো সাপোর্ট আমাদের ফিক্সড আছে। তো আমি এটা পরবর্তীতে ডিলিট করে দেব। তো এই যে বিষয়টা, সিমিলারলি এই পাশেও দেখতে পাচ্ছেন একই, এবং যদি এইখানে একটু দেখেন, এখানেও কিন্তু একই, কারণ এই যে পয়েন্টগুলো সবগুলাই, এইটাও এইটাও সবগুলাই কিন্তু এইখানে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে বিম গুলো গেলে ক্যান্টিলিভার বিম কনসিডার করে নিয়েছে সফটওয়্যার, সেই জিনিসটা আমাদের খুবই কেয়ারফুলি করতে হবে। এখন ধরুন এরকম একটা হাবিজাবি সফট কাজ আমরা করে ফেলেছি, এখন যদি আমি একটু ডিজাইনটা করি, আমি এখান থেকে যদি এখানে চলে আসি, ভিউ, ডিজাইন ডিফারেন্সেস, এখান থেকে আমি যেটা সিলেক্ট করব, এই যে এটা আমার আগে থেকে সিলেক্ট করাই আছে, ওকে। এরপরে আমি এখান থেকে, আপনারা ওটা তো করতেই হবে, বিম সিলেকশন রুল, কলাম সিলেক্ট, রিভার্স কলামের জন্য
রিভার্স সিলেকশন বিমের জন্য। সো আমি তার আগে এখানে লোড কম্বিনেশনে চলে যাব। এখানে আমার যেহেতু শুধু ডেড রুট লাইব্রেরি আছে মানে জন্য আমি অ্যানালাইসিস করেছি, এই জন্য তিনটে এসেছে ডেড রুট টাইব্রুট রোফ লাইব্রেরির জন্য। আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে যে সবগুলা এই যে আমাদের যে এই যে যে 27টা সবগুলা এখানে থাকতে পারে আপনাদেরকে। এই যে সো যেটা করতে হবে আপনারা যদি শুধু ডেড রুট টাইব্রুট লোডের জন্য করেন, এইটাকে জাস্ট এখানে ক্লিক করে এই পাশে নিয়ে আসেন। এখানে তিনটাই থাকবে, ওকে, এই পাশে এই তিনটাই থাকবে, এরপর ওকে। সো এই তিনটার জন্য আমি যেটা করবো এখানে এখানেও ক্লিক করতে পারি আমি ডিরেক্ট। আমি এখানে ক্লিক করে ডিজাইনটা করে ফেলি, দেখি কি অবস্থা। সো আমার ডিজাইন তো হয়ে গেল, এবার আমি দেখি কয়টা মেম্বার পাস করেছে এবং কয়টা মেম্বার ফেল করেছে। সো আমি এখান থেকে নিচের দিকে এসে ভেরিফাই অল মেম্বার পাসড, সেখানে দেখতে পাচ্ছেন 29টা মেম্বার কিন্তু ফেল করতেছে, 29টা কনক্রিট মেম্বার ফেল করতেছে। ওকে, তো আমি নো করে দেব। নো করে দেওয়ার আমাদের যে ফাইনাল কাজটা ছিল সেটা কমপ্লিট করব। তো বুঝতেই পারলেন, আমি আরো ক্লিয়ার হয়ে যাবে যখন আমি লিংক প্রপার্টি গুলো পারফেক্টলি অ্যাসাইন করব। তো আমি এখান থেকে আনলক করে দিচ্ছি। সো আনলক করে দিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি একটু নিচের ফ্লোরে যাব। স্টোরি ওয়ান এবং এই পয়েন্টে মেবি আমাদের একটা এই যে সাপোর্টটা ছিল এটা এক্সট্রা সাপোর্ট আমি ডিলিট করে দিলাম। ওকে, তো আমি এবার এখানে আসবো। প্রথমে আমাদের গ্রেড বিম লেভেল এখানে সেই চার কর্নারে, এই কর্নারে, এই কর্নারে, এই কর্নারে এবং এই কর্নারে চার কর্নার আমরা লিঙ্ক প্রপার্টি অ্যাসাইন করবো। তো তার আগে আমাকে যেতে হবে অ্যাসাইন, এখান থেকে লিঙ্ক, দেন লিঙ্ক প্রপার্টি, এই হচ্ছে লিঙ্ক অন আসতে আমি মডিফাইতে যাবো। মডিফাইতে গিয়ে লিঙ্ক অন আবার এটাকে মডিফাই করব। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আমার আগে থেকে যেহেতু করা লিঙ্ক প্রপার্টি আমার কিন্তু আগে থেকে ডিফাইন করাই আছে, যেহেতু আমি ডিফল্ট একটা ফর্মেট ইউজ করতেছি। বাট আপনাদের ক্ষেত্রে এটা দেখা যেতে পারে জাস্ট এরকম এরকম থাকলো বা নাও থাকলো এরকম। সো আমরা যেটা করব সব যা আছে সব ডিফল্ট ওরকমই থাকবে, জাস্ট ফিক্সড অল করে দেবো। মানে আমাদের এই কলাম বিমের সাথে ফিক্সড এটা আমরা ডিফাইন করে দেবো এবং ওকে করব। এবং ওকে করবো, জাস্ট লিঙ্কের কাজ শুধু এতটুকুই। ওকে, আমাদের যে লিঙ্কটা এইটা কিন্তু এই জন্যই প্রোভাইড করা হয়েছে যে আপনি এক মেম্বারের সাথে আর এক মেম্বার কিভাবে কানেক্টেড সেটা ডিফাইন করে দিতে পারবেন। সো এখানে আমি ওকে করে দিব। ওকে করার পরে আমি একটু জুম করবো, এখানে আমি একটা একটা করে করব সিরিয়াল বাই সিরিয়াল। সো আমি এখান থেকে লিঙ্ক সিলেক্ট করব এবং এখানে হচ্ছে আমাদের টাইপ হচ্ছে লিঙ্ক এবং এখান থেকে আমরা কোন লিঙ্কটা অ্যাসাইন করব সে এইটা লিঙ্ক। এরপরে আপনি চাইলে এখানে অল স্টোরি দিয়ে একটু দেখতে পারেন যে কি অবস্থা। সো আমি একটু অল স্টোরি দিয়ে দিলাম, যদি হয় তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এই পয়েন্টে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের কলামের সেন্টার পয়েন্ট, এটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হচ্ছে। এই পয়েন্টে ক্লিক করে এখান থেকে জাস্ট এই যে এই পয়েন্ট পর্যন্ত, ক্লিয়ার? সো এই এই যে আমাদের যে জয়েন্ট পয়েন্ট আছে বিম টু বিমে সেই পয়েন্টে ক্লিক করে দিলাম। এরপরে ইন্টার, আমাদের কিন্তু এই যে পয়েন্টটা এই পয়েন্টে কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হয়ে গেছে। এবার আমি একটু উপরের ফ্লোরে যাব। সো একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আমাদের উপরের ফ্লোরে কিন্তু লিঙ্ক প্রোভাইড হয় নাই, তার মানে আমাদের লিঙ্ক প্রোভাইডের ক্ষেত্রে আমাদের স্টোরি অন স্টোরি অন স্টোরি কাজ করতে হবে। তো আমি এখান থেকে এই যে এখান থেকে জাস্ট এইভাবে করে একটা একটা করে দিব, এরপর আবার উপরের স্টোরিতে যাব যতক্ষণ পর্যন্ত আমার করতে হয়। ওকে, এখানে দেখতে পাচ্ছি আমি যখন করতেছি তখন এখানে কিন্তু এই যে একটা ঘূর্ণায়মানের মতো জিনিস দেখা যাচ্ছে। তো আমি আবার উপরের ফ্লোরে যাব। সো এইখানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট করে ইন্টার, এই যে এখানে কিন্তু একটা চলে এসেছে। সো এইভাবে করে প্রত্যেকটার ক্ষেত্রে এইভাবে করে প্রত্যেকটার ক্ষেত্রে আমরা করে দিব। আমি আর আবার উপরের ফ্লোরে যাব আমাদের রোফে। সো রোফ যেটা সেটা হচ্ছে এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত। সো আমাদের এই এইটার কাজ কিন্তু শেষ। আমি জুম আউট করি, জুম আউট করে আমি যদি এইটা করি একইভাবে, এবার আমি উপর থেকে করতে করতে নিচের দিকে যাই, সমস্যা নেই। ওকে, সো আমি এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেন ইন্টার। সো এই যে এখানে কিন্তু লিঙ্ক চলে এসেছে। এইভাবে করে আমি করবো। সো আমি পজ করে সবগুলো করে নিচ্ছি, এরপর আপনাদের সাথে কথা বলবো আবার। সো দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেক পয়েন্টে, প্রত্যেক পয়েন্টে কিন্তু আমি এই যেভাবে যদি খেয়াল করেন যে প্রত্যেক পয়েন্টে আমি লিঙ্ক প্রোভাইড করেছি, প্রত্যেক পয়েন্টে আমি লিঙ্ক প্রোভাইড করেছি যে যে পয়েন্টে আমার দরকার। এই চার কর্নারে চার পয়েন্টে এই মডেলের জন্য দরকার ছিল, এক এক মডেল এক এক রকম। আমাদের যে ফার্স্ট মডেল ছিল সেটা কিন্তু
অনেকগুলো পয়েন্টের জন্য লিংক দরকার ছিল। তো হচ্ছে বিষয়, এবার আমি যখন লিংক অ্যাসাইন করে ফেললাম, ওকে, তো আমার যখন লিংক অ্যাসাইন করা হয়ে গেল, এখন আমি একটু ডিজাইন করে দেখি কি অবস্থা আমার স্ট্রাকচারের, ক্লিয়ার? সো এই জন্য আমার সব কিছু আগে ডিফাইন করাই ছিল, সব ঠিকঠাক। আমি জাস্ট সিম্পলি এখানে অ্যানালাইসিসে চলে যাব এবং দেখব কি অবস্থা। তো এবার যদি একটু দেখেন যে আমাদের এই যে এই পয়েন্টের যে ডিফ্লেকশন কিন্তু খুবই কম, এই পয়েন্টের ডিফ্লেকশন এটা কিন্তু অনেক কম। এই এর একটা কারণ আছে, কারণ আমাদের এই এই যে যে আমাদের ফ্লোরটা এটা লোডটা কিন্তু একটু বেশি, দ্যাটস ওয়াই এই টাইপের ডিফ্লেকশন এসে এখানে। আর টেনশনই কিছু নেই, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি এখানে যেটা দেখেছিলেন যে আমাদের ইউ জেড বরাবর ডিফ্লেকশন কত ছিল 0.0, এখন 0.2 সামথিং, বাট এখন সেটা 0.0059 ইঞ্চ হয়ে গেছে। সো এই যে হচ্ছে ডিফারেন্স, যে আমাদের লিংক প্রোভাইড করা এবং লিংক প্রোভাইড না করার ভিতরে যে পার্থক্যটা, এটা হচ্ছে সেইটা। তো এবার আমি যদি এইটাই ক্লিক করে ডিজাইনে চলে যাই, যেহেতু আমাদের আগে থেকে সব ডিজাইনের ডাটা সব ঠিকঠাক দেওয়াই ছিল, সো আমি ডিজাইনে চলে যাই, ওকে। এবং এরপরে ডিজাইন আসার পরে আমি যদি এবার রাইট ক্লিক করি এখানে, সরি, এখানে যদি আমি ভিউ অল মেম্বার পাস্ট, সো আমাদের আগের বার যতগুলো মেম্বার ফেল করেছিল এবার কিন্তু তার থেকে অনেক কম মেম্বার ফেল করেছে। আগের প্রায় 27 না কয়টা ছিল, সো এবার কিন্তু মাত্র 16টা মেম্বার ফেল করেছে, ওকে। তো কোনগুলো ফেল করেছে আমি একটু দেখবো। আমি এখান থেকে আমাদের ফ্লোর সিস্টেমটা অফ করে দিব। তো এখান থেকে হচ্ছে আমাদের ফ্লোরটা, ফ্লোর এবং অল যেটা সেটা আমি অফ করে দিব এখান থেকে প্রথম অবস্থায়। তো আমাদের যেটা যেটা ফেল করেছে, কোনটা কোনটা ফেল করেছে আমাদের সেটা একটু দেখতে হবে, ওকে। সো যেমন আমি আগে দেখি কে কে ফেল করেছে, আমাদের কোন কলাম ফেল করেছে কিনা আগে সেটা দেখার বিষয়। তো আমি এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এইখানে আসব, এসে এখানে ক্লিক করব 16, দেন এখান থেকে আমি ইয়েস করব, ইয়েস করে রাইট ক্লিক করে শো সিলেক্টেড অবজেক্ট অনলি। সো আপনি যদি দেখেন আমাদের কিন্তু কোনো কলাম ফেল করেনি, আমাদের শুধু বিম ফেল করেছে, ক্লিয়ার? আমাদের কিন্তু শুধু বিম ফেল করেছে, আমাদের কোনো কলাম কিন্তু ফেল করেনি। তো আমাদের কলাম ওকে, এবার আমাদের বিম গুলো আমি একটু দেখবো। এখান থেকে আমি এই যে এখান থেকে আমরা প্ল্যান ভিউতে চলে যাব, রোজ থেকে ট্যারেস থেকে শুরু করবো অ্যাপ্লাই। তো ট্যারেসে সমস্যা নেই। এরপর আমাদের নিচের ফ্লোরে এই যে যে বিম আছে, এই বিমটা ফেল করতেছে, ওকে। তো একটা বিম রাইট ক্লিক করব আমি একটু, সো আমাদের এই যে যেটা সেটার জন্য ওভারস্টেসে ফেল করতেছে এই বিমটা, ক্লিয়ার? তো সো একটা ইস্যু এখানে হতে পারে, আসলে আমি যখন এটা এক্সটেন্ড করেছিলাম, সো এমন হতে পারে যে এই যে আমাদের এক্সটেনশনটা, এই যে আমাদের এক্সটেনশনটা, এটাই কিছু প্রবলেম থাকতে পারে। মানে আমি যখন এক্সটেন্ড করেছিলাম এইদিকে, তো এই একটা ফেল করতেছে, এবং সরি, সো এই যে যে আমাদের এই একটা বিম এবং একটা বিম ফেল করেছে, ক্লিয়ার? তো এই হচ্ছে একটা বিষয়। আর এরপরে আমি যেটা করবো সেটা হচ্ছে, আসলে আমি এখানে মেবি একটা ভুল করেছি, আমাদের এই এই যে বিমটা এটা এক্সটেন্ড এভাবে টেনে ধরে এক্সটেন্ড করা ঠিক হয়নি। এভাবে টেনে ধরাতে এক্সটেন্ড করাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই যে বিম, যেটা বিমের এই প্রান্তে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো ডাটা আসেনি, তাই না? কোনো প্রকার কিন্তু এই পাশে এই পাশেও কোনো প্রকার ডাটা আসেনি। এটা ক্যান্টিলিভার হিসেবে কিন্তু এটা একটা বিম, এইটা এবং এইটা একটা বিম হিসেবে কিন্তু ইউজ হচ্ছে এখানে, এইটা এবং এইটা একটা বিম। সো এইটা একটা ইস্যু হতে পারে। আর একটা ইস্যু হতে পারে যে আমাদের যে লোডটা এসেছে এ স্ট্রাকচারের উপরে, সো সেই এই যে লোডটা আছে, এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই যে এই পয়েন্টে যে লোডটা আছে, এই লোডটার কারণেও কোনো ইস্যু হতে পারে, ওকে। যে যেহেতু আমাদের এখানে অনেক বেশি পরিমাণ লোড কিন্তু অ্যাপ্লাই করেছে এখানে, মানে একবার এক্সাক্ট যে লোড সেটা কিন্তু অ্যাপ্লাই করেছে, এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডিস্টেন্সটা কিন্তু খুবই বেশি, সো এটা একটা ইস্যু হতে পারে। এরপরে আমি যদি আমাদের নিচের ফ্লোরে যাই, আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। সো এইখানেও দেখতে পাচ্ছেন আমাদের রোফের পরে যখন আমরা, সরি, আমাদের হ্যাঁ স্টোরি ফোরে আমাদের সেই ক্ষেত্রে কিন্তু এইটাও ফেল করতেছে, ওকে। আমাদের এটা আমি রাইট ক্লিক যদি করি,
এটাও হচ্ছে একই, এই কম্বোর জন্য ফেল করতেছে। এবং আমি যদি একটু এখান থেকে ওভাররাইটের দিকে একটু দেখি কি করলে পাস করে, আমি যদি এটার সাইজটা একটু বাড়িয়ে দেই, 18 করে দেই, ওকে, দেন যদি ওকে করি, 18 করলেও কিন্তু আমাদের ফিলটা করতেছেই, 18 তো ফেল করতেছে। তো আমি যদি আর একটু বাড়িয়ে দেই, তো সেক্ষেত্রে আসলে আমাদের ওভারস্টেসে ফেল করতেছে। সো আমি এখানে যদি টর্শনটা কনসিডার না করি এবং এটা যদি 15 রাখি তাহলে দেখি কি হয়। ওকে, এই ক্ষেত্রে কিন্তু সবগুলোই পাস করে যাচ্ছে, ক্লিয়ার? তার মানে আমাদের এখানে টর্শনাল কিছু ইফেক্টের কিছু ব্যাপার আছে, এই জিনিসগুলো তো আমরা অবশ্যই কাজ করবো এখানে। তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। এরপরে এই এই এইখানেও এই এই জিনিসটা যেটা করবো আমি সেটা হচ্ছে যে আমি এই যে বিমটা এটা আর যেভাবে টেনে এদিকে এক্সপেন্ড করেছিলাম আমি এটা আবার একটু রিসাইজ করবো, রিসাইজ করে পরবর্তীতে আবার অ্যানালাইসিস করবো এবং এইখানে আমরা এক্সট্রা বিম দিয়ে দেবো, ক্লিয়ার? মানে ক্যান্টিলিভার বিম দিয়ে দিব। তো এরপরে যদি নিচের ফ্লোরে যাই, সেম সেম, সো এই তিনটা বিমই ফেল করতেছে সব জায়গায় এবং আমাদের যেটা গ্রাউন্ড ফ্লোর সেখানে এই দুইটা বিম ফেল করতেছে আর সবগুলাই পাস করতেছে, ক্লিয়ার? তো আমি যদি এখানে একটু দেখি, রাইট ক্লিক করে ওভার স্টেপ ফেল, আমি ওভার রাইটে এসে এটার সেকশনটা খুবই কম দেওয়া ছিল 13, সো আমি যদি গ্রেড বিম 12/18 করি, ওকে, আমি যদি 12/18, যেহেতু এখানে অন্য সাইজ ডিফেন্ড করা নেই, ওকে করলে 12/18 দিলে ওকে, তো আমি গ্রেড বিম সবগুলো 15-ই দিব, 12/15 দিব প্রত্যেকটা গ্রেড বিম। আমি জাস্ট মিনিমাম রিকোয়ারমেন্টের জন্য এই ভ্যালু ইউজ করেছিলাম, সো ক্যান্সেল। তারপরে আমি দেখতে পেলাম যে আমাদের কিছু স্ট্রেসের জন্য কিছু ইস্যু আছে, তো আমি এই মডেলটা একটু রিমোডিফাই করব। রিমোডিফাই করে এই যে ডাটাটা আমি এক্সটেন্ড করেছিলাম এবার টেনে, এই জিনিসটা আমি রিমোডিফাই করবো। সো আমি এখান থেকে এটা কেটে দিব, কেটে দিলে এটাতে এটা এটা 3D করবো, ওকে, 3D করে এখানে শো অল অবজেক্ট, এবং এই যে যেটা আছে সেটা হচ্ছে আমি এটা আমি নিচের ফ্লোরে আসবো, এখান থেকে আমাদের এই ফ্লোর, এখান থেকে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একটু জুম করবো, জুম করে আমি এই এইটা ইউজ করব, ইউজ করে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা টেনে ধরে আমি এই যে আমাদের গ্রিড পয়েন্টে ছেড়ে দিব এখান থেকে, ক্লিয়ার? একইভাবে যখন এইটা হলো, একইভাবে এইটাও আমি এটাকে টেনে এই যে গ্রিড পয়েন্ট, এখানে দেখবেন গ্রিড পয়েন্ট লেখা আসছে, গ্রিড পয়েন্ট D1, সো আমি এখানে ছেড়ে দিব এভাবে করে, ক্লিয়ার? এবং আমরা যেটা করতে পারি, এখানে যেহেতু এই যে যে স্ল্যাবটা এটা তেমন বেশি পরিমাণে এক্সটেন্ডেড না, তো আমি আমাদের এই পাশে তো ঠিক আছে এবং এই পাশে ঠিক আছে, আমি এখানে এক্সট্রা যে আমাদের যে এখানে যে এক্সট্রা যে বিম সেটা প্রোভাইড না করি, না করি দেখি কি হয় আসলে, ওকে, তো তাতে যদি পাস করে যায় তাহলে তো বেটার। তো আমি এইভাবে করে এইভাবে করে আমি জাস্ট আমি যেভাবে করলাম প্রত্যেকটা আমি এইভাবে করে এক্সটেন্ড করে দিব, আমি ঠিক করে দিব, আমি পজ করে ঠিক করে দিচ্ছি। সো আমি কিন্তু সবগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি, এখন আমি আবার রিঅ্যানালাইসিসে যাব। ওকে, তো রিঅ্যানালাইসিসে আসার পরে আমাদের নেক্সট যে প্রসিডিউর হবে, ওকে, নেক্সট যে প্রসিডিউর হবে সেই প্রসিডিউর হচ্ছে, আমি আরেকবার একটু ডিজাইনটা চেক দিয়ে রাখি বা চেক দিয়ে দেখি কি অবস্থা। এরপর আমি এখান থেকে ভিউমেম্বার পাস্ট, সো আমরা সেই 16টাই দেখতে পাচ্ছি, 16টা মেম্বারই ফেল করেছে, ইয়েস সিলেক্ট করব, সরি এখান থেকে না এইটাই সিলেক্ট করার পরে শো সিলেক্টেড অবজেক্ট অনলি, সো আমরা যেটা দেখতে পাচ্ছি সেই আগের যে 16টা ছিল সেই 16টাই ফেল করতেছে। তো এখান থেকে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি প্ল্যান ভিউতে যাব, টেরেস, ওকে, এবং এখান থেকে আমি একটা একটা করে নিচে যাবো আগের মতো। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যেমনটা ছিল তেমনটাই আছে, এখানে কিন্তু তেমন কোনো ইস্যু নেই। ওকে, আমাদের রৌফ যেটা ছিল, আমাদের রৌফে হচ্ছে এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে
আমাদের রৌফি কিন্তু তেমন একটা লোড ছিল না যেমনটা না আমাদের এইখানে ছিল। তো আমি এখান থেকে নিচের দিকে আসি এখানে। সো এই দিকে আমাদের এই বিনটাও ফেল করতেছে, রাইট ক্লিক করে সে ওভার স্ট্রেস, এও ওভার স্ট্রেসে ফেল করতেছে। এবং আমি যদি এর সাইজটা আমি তো দেখিয়েছি আমার 10x15 দেওয়া আছে, তো আমি এখানে একটু এটা দেখতে পারি। ইনভলপে গিয়ে আমাদের সয় স্পেশাল ফ্রেম এবং এখানে ফেল যে জন্য করতেছে সেটা হচ্ছে আমাদের লংগিটিউডাল রিভার 1.17 ইঞ্চি স্কোয়ার, টর্সনাল রিভার ওকে, অ্যান্ড শেয়ার রিভার 0.357, ডিজাইন টর্সন ফোর্স এইটার জন্য ডিজাইন হয়েছে, OS 45, শেয়ার স্ট্রেস ডিউ টু শেয়ার ফোর্স অ্যান্ড টর্সনাল টুগেদার এক্সিস্ট ম্যাক্সিমাম অ্যালাউস, মানে আমাদের যে ম্যাক্সিমাম অ্যালাউ এই কোড অনুযায়ী এসিআই কোড অনুযায়ী সেই ম্যাক্সিমাম অ্যালাউটাও এক্সিস্ট করে গেছে। ওকে, তো এই হচ্ছে বিষয়। আমি আমাদের যে নেক্সট লেকচার ওকে এখানে ইন রিভার এটা মিডল রিভার এবং এইখানে হচ্ছে ইন ডে ফেল করছে শেয়ারের জন্য, ফ্লেক্সারাল মুভমেন্ট যেটা ফ্লেক্সারাল ডিজাইন মুভমেন্ট, ফ্লেক্সারাল এক্ষেত্রে আমাদের কোনো ইস্যু নাই, বাট আমাদের ইস্যু হচ্ছে শেয়ার। অলওয়েজ আমরা শেয়ার নিয়ে বেশি প্রবলেম ফেস করি। তো মেজর অ্যাক্সিস মুভমেন্টের জন্য হচ্ছে টপে এবং বটমের জন্য আমাদের এই যে রিভার আমরা ইউজ করছি পার্সেন্টেজ অফ রিভার এখানে দেখতে পাচ্ছেন খুবই আসলে টপের জন্য তো অনেক কম, ইভেন বটমের জন্য অনেকটা কম। এখানে আমাদের যে মেইন রিইনফোর্সমেন্ট যেটা আছে সেটা হচ্ছে মাত্র 0.18%, 0.27%, 0.28%। সো আমরা বিএনডিস অনুযায়ী আমাদের প্রিভিয়াস লেকচারে প্রথম যেটা আমাদের কাজ হবে সেটা হচ্ছে আমাদের চেক দেওয়া, বা প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের এই যে যে ডিজাইন ক্রাইটেরিয়াগুলো আছে যেটা ফেল করতেছে এদের পাস করানো। সো আমি নেক্সট নেক্সট লেকচারে ওইটা করব প্রথমে। এটা কিন্তু আমাদের গ্রাভিটি লোডের জন্য কাজ হচ্ছে। তো যখন এই কাজটা কমপ্লিট হয়ে যাবে আমাদের নেক্সট লেকচার নেক্সট লেকচারে আমরা যখন এটা কমপ্লিট করে ফেলবো, এরপরে আমি আনলক করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা যখন আমাদের এই মডেল কমপ্লিট হবে এরপর আমরা এই একই মডেল ইউজ করে ল্যাটারাল ডিজাইন করবো, মানে আলাদা একটা কপি করবো এবং আমরা এটাও একটু ভেরিফাই করতে পারবো যে আমাদের নর্মাল মডেল এবং আমাদের অন্য যে মডেলটা এই দুইটা মডেলের ভিতরে রেইনফোর্সমেন্টের কি পরিমাণ পার্থক্য আসে, সেকশনের কি পরিমাণ পার্থক্য আসে। সো রাইট ক্লিক করে আমি একটু দেখবো আমাদের ফ্লোর ফিনিশ এত, লাইভ লোড এত। সো রাইট ক্লিক ফ্লোর ফিনিশ এইটা, আমি মেবি ফ্লোর ফিনিশ এত লাইভ লোড এটা, ও সরি আমি রোফে আছি এই জন্য আমাদের পার্টিশন অল নেই। তো আমি এখানে আমাদের পার্টিশন অল আছে 50 65 এইটা, এবং এই পাশে হচ্ছে 40 25 অ্যান্ড 50, ইটস ওকে। এইখানেও মেবি সেম ওকে। তো আমাদের যে বিষয়গুলো ছিল আমরা মোটামুটি সব কভার করেছি। আমাদের নেক্সট লেকচার নেক্সট লেকচারে আমি আমাদের ডিজাইনটা পাস করানোর চেষ্টা করব ওকে, এবং আমরা দেখব যে আমাদের কি কি করলে আমাদের ডিজাইনটা পাস করে। এখন অনেকেরই অনেক ইস্যু বা প্রবলেম আছে যে আমাদের ডিজাইনটা কীভাবে পাস করবে বা এই জিনিসগুলো। সো আমি নেক্সট লেকচারে আমাদের যে মডেলটা সেই মডেলটার কিন্তু ফাইনাল যে ওয়ার্ক সেটা আমরা করে ফেলবো গ্র্যাভিটি লোডের জন্য, শুধুমাত্র গ্র্যাভিটি লোডের জন্য। এবং তারপরে আমরা আমাদের ল্যাটারাল ইফেক্ট আমি ল্যাটারাল লোড অ্যাপ্লাই করব, এবং ল্যাটারাল লোড অ্যাপ্লাই করার জন্য আমি এক্সেল ফাইলগুলো ইউজ করব, আমাদের ডিজাইন চেকের জন্য এক্সেল ফাইলগুলো ইউজ করব। তো আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যাদের যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন। আর আপনি যদি চান এইগুলো যে নিতে হবে এমন কিছু না, বিষয় যাতে নিতে হবে, বাট আপনাকে এইগুলো যখন যখন অ্যাসেন্ড করে দেবেন তখন BNBC 2022 অনুযায়ী কিন্তু আপনাকে ম্যানুয়ালি ক্যালকুলেট করে আপনার সফটওয়্যার ইম্পোর্ট দিতে হবে। সেটা কোয়াইট ডিফিকাল্ট, আর এটা ক্যালকুলেট করতে গেলে আপনার প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদা করে ক্যালকুলেট করতে গেলেও একটা সময়ের বিষয় আছে। কিন্তু দ্যাটস ওয়াই আমি এই ফাইলগুলো আমার নিজের জন্য তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকেই নিয়েছে এবং অনেক ভালো ফিডব্যাক দিয়েছে, কারোর কাছ থেকে এখন পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ বা কোনো নেগেটিভ কমেন্টস পাইনি। তো আমি জানি আমার থেকে অনেক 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 অভিজ্ঞ মানুষ আছে যারা আমার চ্যানেলটা ফলো করে বা আমার ভিডিওগুলো দেখে, তাদের অভিজ্ঞতার কাছে আমি কিছুই না, আমি জাস্ট মাত্র ইনিশিয়াল অবস্থায় স্টুডেন্ট অবস্থায়
মানে স্টুডেন্ট লাইফ শেষ করে শিখতেছি এবং কাজ করতেছি টুকটাক। তো এই হচ্ছে বিষয়। আমি আশা করি আমাদের সাথেই থাকবেন, ভালোবাসবেন এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে করে আপনারা আমাদের সব আপডেটগুলো পেয়ে যান। সো থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। স্টে কানেক্টেড, টিল নেক্সট ভিডিও।